ওয়েলকাম সবাইকে উইথ বিশ্বাসে আরও একবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। গেছিলাম বান্ধবী আর আমি বারবিকিউ নেশন। তো সেখানে ফার্স্টে খেয়েছিলাম নানা রকম স্টার্টার আইটেম ছিল, ভেজ ননভেজ সব কিছুই। এখানে ক্রিসপি চিকেন অনেক আইটেম খেয়েছিলাম, সঙ্গে খেয়েছিলাম ফিশের অনেক আইটেম, তারপরে ছিল ক্রিসপি সুইট কর্ন, আরও নানান রকম ভেজেরও আইটেম ছিল, স্টার্টার পনির ছিল, মাশরুম ছিল। সব কিছু খাওয়া দাওয়ার পরে স্টার্টার আইটেম আমাদের কমপ্লিট খাওয়া, তারপরে আমরা চলে গেলাম মেইন কোর্সে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, স্টার্টার আইটেম। এবার আমরা মেইন কোর্স খাবো তো। আচ্ছা, মেইন কোর্স খাবো তো, হ্যাঁ মেন কোর্স খাবো, অনেক কিছু দেখেছি, ছবিগুলো হয়নি। তারপর ডেজার্ট খাবো। হ্যাঁ dessert খাবো, তারপরে কি করবি? তারপর লিফট ওর নম্বরে আর কি করবি বল? আর কিছু জানি না, দৌড়াবো। আইডিয়া দিয়ে ট্রায়াল মারবি না? ট্রায়াল মারবি না এদিক ওদিক গিয়ে? সেটা আমি বলতে পারছি না। তুই কি করবি, তোর দিকে দাঁড়া, তুই কি করবি বল। এরকম করলে হবে না। লিফট